আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন পিসি বিল্ডের অফার নিয়ে আপনাদের সামনে। বন্ধুরা, অনেক রিকোয়েস্ট ছিল Ryzen 7 5700G এই প্রসেসরটা দিয়ে একটা অফার দেওয়ার জন্য। আর আপনাদের সবার কথা বিবেচনা করে, রিকোয়েস্টের কথা বিবেচনা করে আজকে Ryzen 7 5700G এই প্রসেসরটা দিয়ে একটা অফার নিয়ে এসেছে আপনাদের জন্য। আর খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা, এই বিল্ড আমি ইনক্লুড করেছি মাত্র 22,500 টাকা মূল্য ধরে Ryzen 7 5700G দিয়ে আজকে আমি আমার এই টোটাল অফারটা সাজিয়েছি। আর বন্ধুরা, আজকে আমার টোটাল অফারটা সাজিয়েছি মাত্র 50,850 টাকা দিয়ে। এবং Ryzen 7 5700G এই প্রসেসরটার সাথে কী কী কোম্পানি রেখেছে আপনাদের পছন্দের, চলুন একটু দেখে নিই। Ryzen 7 5700G 8 কোর 16 থ্রেড 20 MB ক্যাশ মেমরি রেডিয়নের গ্রাফিক্স সহ এই প্রসেসরে রেডি করা আছে। যাদের 5600G থেকে একটু বেশি বাজেট আছে, একটা ভালো মানের প্রসেসর দিয়ে একটা পিসি বিল্ড করতে চান এবং সব লেভেলের ইউজারদের কথা বিবেচনা করে যারা সব কাজ করতে চান তাদের জন্য এই প্রসেসরটা খুব ভালো একটা পছন্দ হবে। আর বন্ধুরা, আপনাদের পছন্দের এই প্রসেসরটা দিয়ে আমার টোটাল অফারটা আজকে সাজিয়েছি Ryzen 7 5700G এই প্রসেসরটা এই বিল্ডে আমি রেখেছি। প্রসেসরের পাশাপাশি খুব দারুণ একটা মাদারবোর্ড দিয়েছি। এর আগে এই মাদারবোর্ডটা নিয়ে আমি কাজ করার সুযোগ হয় নাই। নতুন একটা মাদারবোর্ড MSI ব্র্যান্ডের MSIর X470 গেমিং প্লাস ম্যাক্স এই মডেলের ATX একটা মাদারবোর্ড দিয়ে আমি পুরো বিলটা সাজিয়েছি। গ্লোবাল ভার্সন একটা মাদারবোর্ড হবে, অফিসিয়াল একটা মাদারবোর্ড হবে। যারা ATX একটা মাদারবোর্ড পছন্দ করেন, একটা ভালো মানের গেমিং বোর্ড চান, তারা এই মাদারবোর্ডটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন, খুব ভালোটা পছন্দ হবে। সবার কথা বিবেচনা করে এই মাদারবোর্ডটা এই বিল্ডে আমি রেখেছি। 2টা M.2 স্লট, 4টা ল্যাম্প স্লট, HDMI এবং DVA পোর্ট সহ এই মাদারবোর্ডে রেডি করা আছে। 370 থাকবে এবং কম বাজারের মধ্যে একটা ভালো মানের গেমিং বোর্ড আপনারা পেয়ে যাবেন। মাদারবোর্ডের পাশাপাশি যেহেতু আমি Ryzen 7 5700G এই প্রসেসরটা দিয়ে অফারটা সাজিয়েছি, অলওয়েজ ডুয়াল চ্যানেল র্যাম নিলে পারফরমেন্স অনেক ভালো পাবেন। সবার কথা বিবেচনা করে আমি 2টা স্টিক্সের র্যাম দিয়ে আজকে আমার অফারটা সাজিয়েছি। PNO ব্র্যান্ডের PNO অ্যাক্সিলেটেড 8GB 32 মেগাহার্টজের 822 16GB 2টা গেমিং র্যাম এই বিল্ডে রেখেছি। লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। সবার পছন্দের একটা র্যাম, বাজেটটা অনেকটাই কম এবং সবার কথা বিবেচনা করে এই র্যাম 2টা দিয়ে আজকে আমার অফারটা সাজিয়েছি। বাজারের মধ্যে আপনারা এই র্যাম 2টা পেয়ে যাবেন। র্যামের পাশাপাশি খুব ভালো রিড রেফ্রিজারেটর একটা NVMe দিয়েছি MSI ব্র্যান্ডের MSIর SPTM M371 এই মডেলের 500GB একটা NVMe এই বিল্ডে রেখেছি। 5 ওয়ারেন্টি থাকবে এবং খুব ভালো একটা প্রাইসিং করে NVMeটা বিল্ডে ইনক্লুড করেছে। যারা MSIকে পছন্দ করেন এবং বেশি ওয়ারেন্টি সহ একটা NVMe চান, MSIর 500GB NVMe নিতে পারেন, খুব ভালোটা পছন্দ হবে। আর MSIর এই NVMeটা এই বিল্ডে আমি রেখেছি। NVMeর পাশাপাশি খুব চমৎকার একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি ইভোলার ব্র্যান্ডের ইভোলার EB500 এই মডেলের 500 ওয়াটের 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই দিয়ে আমরা এই পুরো বিলটা সাজিয়েছি। 370 থাকবে এবং বাজারে যত 80+ ব্রোঞ্জ সার্টিফাইড পাওয়ার সাপ্লাই আছে, ওয়ান অফ দ্য বেস্ট পাওয়ার সাপ্লাই হবে বাজারের মধ্যে। ইভোলার EB500 এই পাওয়ার সাপ্লাই এই বিল্ডে রেখেছি। পাওয়ার সাপ্লাইয়ের পাশাপাশি খুব দারুণ একটা কম্পিউটার কেস দিয়ে আজকে আমরা এই পুরো বিলটা সাজিয়েছি। B1 ব্র্যান্ডের B1 B335DW এই মডেলের মিড টাওয়ারে হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়ে আজকে আমরা অফারটা সাজিয়েছি। সামনে ম্যাশ, সামনে এবং পিছনে মিলে 4টা 8GB ফ্যান সহ, সাইডে টেম্পার গ্লাস সহ ভিওনের কম্পিউটার কেসটা রেডি করা আছে। এবং যারা একটা সুন্দর হোয়াইট কম্পিউটার কেস চান ভালো মানের, তারা ভিওনের এই কম্পিউটার কেসটা দিয়ে পিসি বিল্ড করতে পারেন, খুব ভালোটা পছন্দ হবে। আর অনেকদিন এই কম্পিউটার কেসটা বাজারে ছিল না, এখন অ্যাভেলেবেল হয়েছে, আমার স্টকে অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই চাইলে ভিওনের B335DW এই কম্পিউটার কেস দিয়ে পিসি বিল্ড করতে পারেন। বন্ধুরা, 50,850 টাকা দিয়ে Ryzen 7 5700G এই প্রসেসরটা মাত্র 22,000 টাকা মূল্য ধরে আজকে আপনাদের জন্য আজকে এই অফারটা সাজিয়েছি। যারা এই কোম্পানিগুলো দিয়ে এই বাজারের মধ্যে পিসি বিল্ড করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগ ঠিকানা হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, শপ নাম্বার 416 থেকে 19, লেভেল 4 লিফটে 4, সুভাষনগর আইসি এবং নীলফোন, ঢাকা। সপ্তাহে 6 দিন মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমার শোরুম ভিজিট করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট নেওয়ার জন্য সহজ শোরুম ভিজিট করতে প্রবলেম হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে কোরিয়ার অর্ডার করতে পারেন। আপনার পছন্দের প্রোডাক্ট আপনার কাছে আমরা কোরিয়ার পৌঁছে দেবো। আবারও চলে আসবো এরকম সুন্দর সুন্দর বিল নিয়ে আপনাদের সামনে। সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের সবার সুস্থ কামনা করছি। আল্লাহ হাফেজ।